হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে চলে আসলাম আমাদের আরেকটা ব্লগ নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, যেটা নাকি সাভারে অবস্থিত। আমরা এখন রাস্তায় করে ভার্সিটির দিকে যাচ্ছি। আমি আমার পার্সোনাল গাড়ি থেকে আপনাদেরকে যতটুকু দেখানো পসিবল হচ্ছে ততটুকু দেখাচ্ছি। এটা হচ্ছে জাহাঙ্গীরনগরের একদম মেইন গেট। তো গাইজ, আমরা চলে এসেছি এখানে। আপনারা দেখতে পাচ্ছেন চারদিকে গাছগাছালি, আর মানুষ এখানে খুবই কম। মানুষের তুলনায় এখানে ক্যাম্পাসটা অনেক বড়। তো আজকে আমি আপনাদেরকে জাহাঙ্গীরনগরের সব ফেমাস স্পট দেখাবো। আমরা বটতলায় যাব, সাথে পুকুর আছে। দেন জাহাঙ্গীরনগরের আশেপাশে কী কী কিনতে পাওয়া যায়, আপনারা কী কী দেখতে পারবেন, সব কিছু দেখাবো। আপনারা এখানে যে সাজানো দেখতে পাচ্ছেন, বিয়েবাড়ি লাইট দিয়ে সাজানো, সেটা এজন্য সাজানো কারণ এখানে সেদিন অনেক বড় একটা অনুষ্ঠান ছিল আর প্রধান অতিথি আসার কথা ছিল। আর এখানে আমার পাশ দিয়ে যে টমটমগুলো হেঁটে গেল, সেগুলো হলো জাহাঙ্গীরনগর ভার্সিটিতে একদম লোকাল টমটম। এখানে উঠলে আপনি ভার্সিটিতে যেখানেই যান না কেন, হাইয়েস্ট ভাড়া 20 টাকা। তো এখন আমি এসে পড়েছি ভাস্কর্যের সামনে। ভাস্কর্যের চারপাশে গাছ দিয়ে অনেক সুন্দর করে সাজানো। এখানে এসে সবাই অনেক ছবি তুলে। তা আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, আমিও কিছু ছবি তুলে যাই এসেছি যখন। এই ভাস্কর্যটা অমেরো 21-এ ভাস্কর্য। দেখতেই পারতেছেন ভাস্কর্যটা অনেক বড়। মানে আমাকে দেখানোর পর আর ভিডিওতে পুরোটা ভাস্কর্য আসছিল না। তো এই হচ্ছে আমাদের ভাস্কর্য। আশেপাশে এরকম অনেকগুলো ভাস্কর্য আছে। আর বললামই তো যে ক্যাম্পাসের তুলনায় এখানে মানুষ খুবই কম। এটা আপনারা গাড়ি থেকে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো জাহাঙ্গীরনগরের শহীদ মিনার। আর এই শহীদ মিনারটা কিন্তু দেশের সর্ববৃহৎ শহীদ মিনার, যেটা আপনারা শুধুমাত্র জাহাঙ্গীরনগরে আসলেই দেখতে পাবেন। এই শহীদ মিনারের পর থেকে এখন আমরা বটতলা যাচ্ছি। বটতলা যাওয়ার সময় একটা পদ্মবিল পড়ে, যেটার ভিডিও আমি আপনাদেরকে পরবর্তীতে দেখাবো। এই হচ্ছে আমাদের শহীদ মিনার। শহীদ মিনারের সামনে এত সুন্দর করে সাজানো যে আমাদের মনে হয়েছে যে গাড়িটা রেখে আমরা এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করি। সেদিন জাহাঙ্গীরনগরে প্রধান অতিথি, তারপরে অন্যান্য অনুষ্ঠান ছিল, যার কারণে পুরা জাহাঙ্গীরনগর কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয়েছিল, একদম বিয়েবাড়ির সাজানো লাইট দিয়ে। দেখতে পাচ্ছেন ক্যাম্পাস কতটা ফাঁকা আর কতটা সুন্দর। এখানে যারা এসেছেন শুধু তারাই জানেন এখানকার সৌন্দর্য। সামনাসামনি দেখতে এটা কত বেশি সুন্দর, আর চারিদিকে গাছগাছালিতে ভরপুর। তো আমরা এখন চলে যাচ্ছি বটতলায়। সেখানে গিয়ে আমি আপনাদেরকে সেখানকার দাম সম্পর্কে আইডিয়া দেব এবং কী কী খাবার পাওয়া যায় সব কিছু বিস্তারিত এই ভিডিওতে দেখাবো। ভার্সিটির মেইন রাস্তার আশেপাশে ছিল ছোট বড় অনেকগুলো লেক। দেখতে দেখতেই আমরা চলে আসলাম বটতলায়। এখানে অনেকগুলো দোকান ছিল, আপনারা যেটাতে পছন্দ বসতে পারবেন। সবগুলোতে মোটামুটি একই ধরনের খাবার পাওয়া যায়, তবুও আমি আপনাকে কয়েকটা দোকান ঘুরে ঘুরে দেখাবো। রাস্তার মধ্যেই পাশে দেখলাম একজন মামা ভেলপুরি আর ফুচকা একসাথে বিক্রি করছিল। তো আমি আর লোভ না সামলাতে পেরে মামাকে বললাম আমাকে 2 প্লেট ভেলপুরি দিয়ে দিতে। উনি এটার সাথে আমাকে আলাদা করে টমেটো সসও দিল। আর এখানে আছে শাড়ি, আংটি, চুড়ি, সব কিছু কিন্তু অনেক সুন্দর সুন্দর আর খুবই অল্প দামে এখানে আপনারা পাবেন। হরেক রকমের চুড়ি ছিল, কাঁচের চুড়ি থেকে শুরু করে প্লাস্টিকের চুড়ি, সব ধরনের চুড়ি। এখন আমি আপনাদেরকে বটের খাবারগুলো সম্পর্কে একটু আইডিয়া দেব। এখানে বিভিন্ন ধরনের ভর্তা ছিল। ভর্তার আইটেমই প্রায় 20 থেকে 30 রকম ছিল, যেগুলো এক একটা ভর্তা 20 থেকে 30 টাকার মধ্যে। ভর্তা ছাড়াও এখানে ছিল শাক ভাজি, ঢেঁড়স ভাজি এবং নানা ধরনের তরকারি। চিকেন ছিল 4-5 টাইপের। চিকেনের ঝাল ফ্রাই, চিকেনের তরকারি, চিকেন রোস্ট, অনেক ধরনের চিকেন ছিল। চিকেন ঝাল ফ্রাই 60 টাকা করে, চিকেন রোস্ট 120 টাকা। আর মাছ ছিল অনেক রকমের। মাছের দাম 70 টাকা থেকে শুরু করে 200 টাকা পর্যন্ত আছে। পাবদা মাছ, শাক, চিংড়ি দিয়ে শাক, চিংড়ি ভুনা, কই মাছ,
কই মাছ ভাজা, অনেক ধরনের মাছ, মাংস, সবজি, ডাল, কত না খাবারের সমাবেশ এখানে এসে এত রকম খাবার দেখে আমরা নিজেরাই কনফিউজড হয়ে যাচ্ছিলাম যে কোনটা রেখে কোনটা অর্ডার দেব। পরবর্তীতে আমরা এখান থেকে মোটামুটি সবগুলো আইটেমই একটা একটা করে খেয়েছি, আর আমাদের কাছে কিন্তু মোটামুটি ভালোই লেগেছে। এটা হলো মাছ দিয়ে নর্মাল তরকারি, এটা হলো পাবদা মাছ। আর এখানে কিন্তু হোস্টেলের ভিতরেও খাবারের আয়োজন করা আছে, কিন্তু কেউ চাইলে আবার বটতলায় এসেও খেতে পারেন। বটের খাবার তুলনামূলক বেশি ভালো হোস্টেলের থেকে। এখানে আছে শাক, করলা ভাজি, চিংড়ি মাছ শাক দিয়ে, ঢ্যাঁড়স ভাজি, এটা হলো সবজি। তাছাড়াও এগুলো খাওয়ার জন্য আছে ভাত, বিরিয়ানি, খিচুড়ি এবং পরোটা। এখানে ছিল কিছু মাছ ভাজা, এগুলোর দাম ছিল 120 টাকা করে, আর কাবাবগুলোর দাম ছিল 20 টাকা করে। ভর্তাও আছে, এখান থেকে যার যেরকম ভর্তা পছন্দ সে নিয়ে নিতে পারে। একটা প্লেটে 20 থেকে 30 রকম ভর্তা একসাথে সাজিয়ে দেওয়া হয়, ওখান থেকে যার যেটা ভালো লাগে সে নিয়ে খেতে পারে। আমি একটু তাদেরকে বলছিলাম আমাকে একটু টেস্ট করার জন্য দিতে। পরে আমি খেয়ে দেখলাম যে ভর্তাগুলোতে আলুর পরিমাণই বেশি দেয়া। যেমন শুটকি ভর্তাতে আমি শুটকি খুব কমই পেয়েছি, আলুই বেশি পেয়েছি, বাট ওভারঅল মোটামুটি ভালোই ছিল টেস্ট। এখানে আরেকটা দোকান দেখাচ্ছি, মোটামুটি সবগুলো দোকানে আইটেম প্রায় সেমই ছিল, দামও অনেকটা কাছাকাছি, 10-20 টাকার ডিফারেন্স ছিল শুধু। বাট খাবার মোটামুটি সবগুলোরই ভালো, কিন্তু চিকেন ঝাল ফ্রাই শুধুমাত্র একটা দোকানেরই আমার খুব ভালো লেগেছে। আমি সাজেস্ট করবো আপনারা ওই দোকান থেকেই যাতে খান। অন্য কোনো দোকানের চিকেন ঝাল ফ্রাই আমার এতটা ভালো লাগেনি। তাছাড়া ভর্তা ভাজি মোটামুটি সব দোকানের একই রকম। এটা হলো খিচুড়ি। এখানে চিংড়ি আর শাক দিয়ে দিতে বলেছিলাম আমার ছোটো বোনের জন্য। এখন আমরা খাবার দাবার নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। পুরোটা ভার্সিটি অনেক খালি ছিল, আর প্রচুর পরিমাণে রোদ ছিল, যার কারণে স্টুডেন্টরা বাইরেও ঘোরাঘুরি করতে দেখা যায়নি। এই হলো আমাদের জাহাঙ্গীরনগরের শহীদ মিনার। গাড়ি প্রচুর স্পিডে চলছিল, তো আমার পক্ষে যতটুকু ভিডিও করা পসিবল হয়েছে আমি আপনাদের জন্য করেছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন পুরোটা ক্যাম্পাস অনেক সুন্দর করে সাজানো হয়েছিল প্রধান অতিথি আসবে বলে। তো ভিউয়ার্স, আমাদের ভিডিও এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের কাছে ভিডিওটা অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই জানাবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। তো আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।